আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বোয়িং 777X হলো বিশ্বের সর্ববৃহৎ 2 ইঞ্জিন বিশিষ্ট বিমান। এর বিশাল ইঞ্জিন এবং অভূতপূর্ব ডানার স্প্যান অপরাজয় জ্বালানি দক্ষতা আনার প্রতিশ্রুতি দেয় এবং উচ্চ ক্ষমতার দূরপাল্লার উড়ানের একটি নতুন যুগের সূচনা করে। এয়ারবাস A350 ইউরোপীয় প্লেন নির্মাতার দ্বারা নির্মিত বৃহত্তম ওয়াইড বডি বিমান হিসেবে সেট করা হয়েছে। উন্নত যৌগিক উপকরণ ব্যবহার করে তৈরি এই বিমান, এটি বর্তমান উৎপাদনে সবচেয়ে হালকা ওয়াইড বডি। এয়ারবাস বলে যে এটি 25% কম অপারেটিং খরচ এবং একটি শান্ত আরো দক্ষ অপারেশনের দিকে পরিচালিত করে। কোনটি এয়ারলাইন্সের কাছে বেশি জনপ্রিয়? বোয়িং 777X যদিও তার পরীক্ষার সময়সূচির মাধ্যমে সুন্দরভাবে অগ্রসর হচ্ছে, এখনো পর্যন্ত কোনো এয়ারলাইনকে বিতরণ করা হয়নি। বিপরীতভাবে এয়ারবাস A350 2015 সাল থেকে ব্যবহার করা হচ্ছে এবং সারা বিশ্বে 360টিরও বেশি টাইপ চালু আছে। 777X প্রাথমিকভাবে 777-9 হিসেবে বিকশিত হচ্ছে, যদিও বোয়িং এর আরো ছোট 777-8 সংস্করণের পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে পর্যাপ্ত চাহিদা থাকলে 777-10X এর জন্য ফিউজলেস প্রসারিত করার অস্পষ্ট পরিকল্পনাও রয়েছে। A350 দুটি ফ্লেভারে পাওয়া যায়, A350-900 যেটি লঞ্চের ধরন ছিল এবং A350-1000 যা 2018 সালে পরিষেবাতে এসেছিল। বোয়িং 777X অর্ডার 777X এখন পর্যন্ত 340 অর্ডার অর্জন করেছে। যাই হোক, এই বছরের জানুয়ারি পর্যন্ত এটি 308-এ নেমে এসেছে। এর মধ্যে 25টি ইতিহাদ এয়ারওয়েজের যারা বারবার বলছে যে ফ্লিট পুনর্গঠনের কারণে এটি 6টির বেশি টাইপ নেবে না। বোয়িং দ্বারা প্রকাশিত 308টি অর্ডারের মধ্যে 32টি 777-8 মডেলের, এর মধ্যে প্রায় 20টি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। 777-8 উৎপাদনের ভবিষ্যতে ভারসাম্যের মধ্যে রয়ে গেছে, যদিও বোয়িং বলেছে যে এটি এখনো প্রোগ্রামের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। অন্যদিকে 777-9 এখন পর্যন্ত 276টি অর্ডার অর্জন করেছে। এয়ারবাস A350 অর্ডার এয়ারবাস A350-900 কাতার এয়ারওয়েজের সাথে 2015 সালের জানুয়ারিতে পরিষেবাতে প্রবেশ করেছিল। এর বড় ভাই A350-1000 24 ফেব্রুয়ারি 2018 এ তার প্রথম রাজস্ব ফ্লাইট নিয়েছিল। তারপর থেকে কাতার এয়ারওয়েজ, সিঙ্গাপুর এয়ারলাইন্স এবং সবচেয়ে বড় অপারেটরদের মধ্যে ক্যাথে প্যাসিফিক সহ বিশ্বের 34টি বিভিন্ন এয়ারলাইন্সে এই টাইপটি সরবরাহ করা হয়েছে। এয়ারবাসের সর্বশেষ অর্ডার শিট অনুসারে এটি ওয়াইড বডি বিমানের জন্য মোট 930টি অর্ডার পেয়েছে, 362টি পিস বিতরণ করা হয়েছে। এর মধ্যে A350-900 মোট অর্ডার পেয়েছিল 760টি, বিতরণ করা হয়েছে 321টি এবং A350-1000 মোট অর্ডার পেয়েছে 114টি, বিতরণ করা হয়েছে 41টি। সুতরাং যে পরিপ্রেক্ষিতে সর্বাধিক অর্ডার অর্জন করেছে A350-777X এর চেয়ে এগিয়ে রয়েছে। অনবোর্ড প্রযুক্তি A350 এবং 777X উভয়েরই কিছু অবিশ্বাস্য পরবর্তী প্রজন্মের প্রযুক্তি রয়েছে। যদিও দুটি ওয়াইড বডিতে দেখা অনেক উন্নতি জ্বালানি দক্ষতার দিকে পরিচালিত হয়, যাত্রীদের আরাম ও ডিজাইনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 777X এর প্রযুক্তি 777X হবে বিশ্বের বৃহত্তম টুইন ইঞ্জিন জেট বিমান। এর পূর্বসূরি 777 এর সাফল্যের উপর ভিত্তি করে এবং ড্রিমলাইনারে দেখা কিছু অগ্রগতি কাজে লাগিয়ে এটি এখন পর্যন্ত বোয়িং এর সবচেয়ে উচ্চ বিলাসী বিমান। কিছু মূল উন্নতির মধ্য দিয়ে রয়েছে যৌগিক উইং নির্মাণে যৌগিক উপাদানের ব্যবহার 777X কে যে কোনো বাণিজ্যিক যাত্রীবাহী বিমানের সবচেয়ে বড় পাখার বিস্তার করতে দেয়। ফোল্ডিং টিপস 777X কে একটি নিম্ন আকারের বিভাগে রাখতে এবং এটি ব্যবহার করতে পারে এমন বিমানবন্দরগুলিকে সীমাবদ্ধ না করার জন্য বোয়িং এটিকে ফোল্ডিং উইং টিপস দিয়ে ডিজাইন করেছে। সবচেয়ে বড় ইঞ্জিন দৈত্যকার GE9X ইঞ্জিনগুলি সম্পূর্ণ নতুন এবং বিশেষভাবে 777X এর জন্য ডিজাইন করা হয়েছে। এগুলি হলো বিশ্বের বৃহত্তম বিমানের ইঞ্জিন এবং সবচেয়ে দক্ষ, অধিক শক্তি এবং কম জ্বালানি পোড়ানোর জন্য যৌগিক পাখা প্রযুক্তি ব্যবহার করে। এরোডাইনামিক দক্ষতা, তাক লাগানো উইং টিপস, বিশাল ডানার স্প্যান এবং সমস্ত নতুন ইঞ্জিনগুলি উল্লেখযোগ্য জ্বালানি সাশ্রয় এবং আরো বেশি দক্ষতা যোগ করে। কেবিন আরাম ড্রিমলাইনার দ্বারা অনুপ্রাণিত 777X এর কেবিনটি আরো প্রশস্ত হবে। বড় জানালা, অপটিমাইজ করা চাপ, মুড লাইটিং এবং যাত্রীদের আরো আরামদায়ক অভিজ্ঞতার জন্য উন্নত আর্কিটেকচার ব্যবহার করা হয়েছে। A350 হবে 777X দুটির মধ্যে বড় যাত্রী ক্ষমতা। একটি সাধারণ D শ্রেণীর কনফিগারেশন A350 আসন 315 যদিও মাংসে এখনো প্রমাণিত হয়নি। বোয়িং 777-8 এ 384 এবং 777-9 এ 426 এই দুই শ্রেণীর কনফিগারেশন পিচ করেছে। এখনো পর্যন্ত কোনো সর্বোচ্চ যাত্রী ধারণ ক্ষমতা প্রকাশিত হয়নি, তবে এটি A3 কনফিগারেশন খেলা করে। লেআউটের ক্ষেত্রে A350 সাধারণত অর্থনীতিতে নয়, এটি সমান কনফিগারেশন খেলা করে। প্রতিটি যাত্রীর জন্য
একটি স্বাভাবিক 18 ইঞ্চি প্রশস্ত। যাই হোক, কিছু এয়ারলাইন্স কেবিনে একটি অতিরিক্ত সারি চেপেছে, যার ফলে সিটের প্রশস্ত 16.5 ইঞ্চি কম হয়েছে। 777X এর সাধারণ বিন্যাসে 10 সমান থাকবে। এটি বিদ্যমান 777 এর মতোই, তবে 777X এর বিস্তৃত কেবিন আরো আরামদায়ক যাত্রার অনুমতি দেবে। কার্গো ক্ষমতা পণ্য সম্ভারের পরিপ্রেক্ষিতে A350-1000 এর একটি পেলোড 68 টন এবং 44 LD3 কন্টেইনারের ক্ষমতা রয়েছে। ছোট 900 এর একটি পেলোড 53.3 টন এবং 36টি LD3 পাত্রের ক্ষমতা রয়েছে। তুলনা করার জন্য 777-9 48 LD3 কন্টেইনারের ক্ষমতা কার্গো ক্ষমতা থাকবে। এর পেলোড এখনো প্রকাশিত হয়নি। তুলনা করার জন্য আরেকটি মূল চিত্র হলো সর্বোচ্চ টেক অফ ওজন বা MTOW। এটি এমন কিছু যা এয়ারবাসের A380 সংক্রান্ত সমস্যা ছিল। প্লেনটি এত ভারী ছিল যে উপলব্ধ কার্গো স্পেস পূর্ণ হওয়ার আগেই এর MTOW ছাড়িয়ে গিয়েছিল, তাই এটি মালবাহী বৈকল্পিক হিসাবে কখনো নির্মিত হয়নি। 777-9 এর জন্য MTOW কে 775 MTOW কে 7,75,000 LB এ পিচ করা হয়েছে, যখন এয়ারবাসের 900 এর জন্য 6,70,295 LB এবং 1000 এর জন্য 6,96,661 পাউন্ড রয়েছে। যাই হোক, বিমানের ওজনের পার্থক্য বোঝা গুরুত্বপূর্ণ। তুলনা করার জন্য আরো কয়েকটি সহ এই বিমানগুলির প্রকাশিত ওজন এখানে রয়েছে। এয়ারবাস A350-1000 2,84,000 LB অর্থাৎ 1,29,000 কেজি। বোয়িং 777-9 4 লক্ষ পাউন্ড অর্থাৎ 1,81,400 কেজি। বোয়িং 787 2,85,000 পাউন্ড অর্থাৎ 1,29,000 কেজি। এয়ারবাস A330 2,68,675 LB বা পাউন্ড অর্থাৎ 1,21,870 কেজি। যদিও এটি স্পষ্টতই একটি বড় এবং ভারী প্লেন, তবে আধুনিক উপকরণ ব্যবহারের জন্য A350 এর ফ্রেম থেকে প্রচুর পরিমাণে ওজন কমে দেয়। জ্বালানি দক্ষতা যদিও 777-9 কিছু ফ্লাইট পরিচালনা না করা পর্যন্ত এই পরিমাপের আসল পরীক্ষা আসবে না। আমরা প্রকাশিত জ্বালানি ক্ষমতা এবং পরিসরের উপর ভিত্তি করে কিছু অনুমান করতে পারি। 777-9 এর জন্য এর জ্বালানি ক্ষমতা হলো 3,50,410 পাউন্ড, সর্বোচ্চ 7,285 nm। খুব মোটামুটি হিসাবের জন্য এর মানে এটি প্রতি নটিক্যাল মাইলে প্রায় 48 পাউন্ড জ্বালানি পোড়াচ্ছে। A350-1000 এর জ্বালানি ক্ষমতা 2,74,808 পাউন্ড এবং সর্বোচ্চ 8,700 nm। এটি প্রতি নটিক্যাল মাইলে প্রায় 32 পাউন্ড পোড়ার সমান। অবশ্যই এটি পুরো গল্প নয়, কারণ বিমান সংস্থাগুলি জানে উদ্বিগ্ন তা হলো যাত্রী প্রতি কি পরিমাণ জ্বালানি পোড়াচ্ছে। এটিকে বিবেচনায় নিয়ে একটি সাধারণ দ্বি শ্রেণীর বিন্যাসের সাথে A350S বান প্রতি সিট প্রতি নটিক্যাল মাইলে 0.09 পাউন্ড 777-9 তুলনা করে প্রতি নটিক্যাল মাইল প্রতি সিট 0.11 পাউন্ডে বেরিয়ে আসে। স্বাভাবিকভাবেই প্রতিটি প্লেন মেকার তাদের ওয়াইড বডিকে তাদের প্রতিযোগীদের থেকে বেশি দক্ষ বলে মনে করে এবং একটি নির্দিষ্ট তুলনা করার জন্য সেক্টরের দৈর্ঘ্য, লোডের ওজন এবং এই জাতীয় পছন্দের ক্ষেত্রে অনেকগুলি পরিবর্তনশীল রয়েছে। তারা যেমন বলে প্রমাণ হবে পুডিং এ রায়। এটি একটি ড্র। 777X এর উচ্চ ক্ষমতা এটিকে বিজয়ী করে তুলতে পারে, কিন্তু A350S কম আনলোডের ওজন এটিকে ধারণ করতে পারে। অন্যান্য গুরুত্বপূর্ণ পরিসংখ্যান আপনি যদি আপনার সংখ্যা পছন্দ করেন তাহলে সহজ তুলনা করার জন্য এখানে সমস্ত গুরুত্বপূর্ণ পরিসংখ্যানগুলির একটি দ্রুত রানডাউন রয়েছে। এটি A350-1000 এর বিপরীতে 777-9 A350-1000 এর দৈর্ঘ্য 242 ফুট 1 ইঞ্চি অর্থাৎ 73.78 মিটার এবং 777-9 এর দৈর্ঘ্য 251 ফুট 8 ইঞ্চি অর্থাৎ 76.72 মিটার। A350-1000 এর উইংস্প্যান 212 ফুট 5 ইঞ্চি অর্থাৎ 64.75 মিটার। 777-9 এর উইংস্প্যান 238 ফুট 10 ইঞ্চি অর্থাৎ 72.80 মিটার। A350-1000 এর উইং এরিয়া 4,768 ফুট স্কয়ার। 777-9 এর উইং এরিয়া 5,562 ফুট স্কয়ার অর্থাৎ 516.70 মিটার। উচ্চতা 56 ফুট অর্থাৎ 17.08 মিটার। 777-9 এর উচ্চতা 64 ফুট 1 ইঞ্চি অর্থাৎ 19.53 মিটার। এদের দুইটি বিমানেরই ইঞ্জিন দুইটি করে। A350 এর রেঞ্জ 7,992 nm অর্থাৎ 14,800 কিলোমিটার। 777-9 এর রেঞ্জ 7,290 nm অর্থাৎ 13,500 কিলোমিটার। A350 এর যাত্রী ধারণ ক্ষমতা 369 জন। 777X এর যাত্রী ধারণ ক্ষমতা 426 জন। খরচ প্রতিটি জেটের জন্য প্রকাশিত মূল্য নিম্নরূপ। A350-1000 হলো $366.5 মিলিয়ন, যখন A350-900 হলো $317.4 মিলিয়ন। 777-9 $442.2 মিলিয়ন এ বাজারজাত করা হচ্ছে, যেখানে 777-8 হবে $410 মিলিয়ন। অবশ্যই এয়ারলাইনগুলি প্রায়শই তালিকার মূল্য উল্লেখযোগ্য ছাড় পায়, বিশেষ করে যদি তারা বহু বিমানের অর্ডার দেয়। যাই হোক,
কে 70 মিলিয়নের বেশি ছাড় দিতে হবে। আগে এটি একটি অছাড়যুক্ত A350 1000 এর মতো মূল্য। রায় A350 এবং 777X এর মধ্যে ফেস অফ দেখতে আকর্ষণীয় হবে। কাগজে কলমে উভয় দুর্দান্ত বিমান, একই পরিসর এবং যাত্রী ক্ষমতা সহ 777X এর বৃহত্তর আকার কি এয়ারলাইনগুলিকে চেষ্টা করা এবং পরীক্ষিত এয়ারবাস থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য যথেষ্টই হবে। আমাদের মতে হালকা ওজনের, চটপটে এবং অভিযোজনযোগ্য A350 এর উল্লেখযোগ্য কম ক্রয় খরচ সহ বোয়িং এর জন্য একটি কঠিন অফার হবে। যাই হোক, একটি মিশনের জন্য যেখানে সর্বাধিক ক্ষমতা কাঙ্ক্ষিত এয়ারবাস 777 এর মতো বড় কিছু দিতে পারে না।